বন্ধুরা এই লোকটা বড়শিতে মাছ ধরে অনেক পড়ু। হঠাৎ করে লোকটা একদিন চিন্তা করলো মুরগির পচা ভুড়ি দেশে মাছ ধরবে, তাই বাজার থেকে মুরগির 100 পা পচা ভুড়ি নিয়ে এসে বড়শির সাথে আটকে দেয়। কারণ লোকটা মনে করেছে পচা ভুড়ির গন্ধে মাছ এসে জড়ো হবে। এবার পচা ভুড়ি সহ বড়শিটা পুকুরে ফেলে দেয়। বড়শি ফেলার কিছুক্ষণ পরে আশেপাশে অনেকগুলো মাছ নড়াচড়া করতে থাকে। একটু পরে হঠাৎ করে দেখতে পায় বড়শিতে বিশাল বড় কি যেন আটকে গেছে। অনেক কষ্ট করে বড়শিটা কাছে নিয়ে এসে তুলতে এমন কিছু দেখতে পায় যা দেখলে তুমি অবাক হয় বন্ধু। তবে সেটা দেখার আগে তুমি যদি কাবাগর কবিতার দৃশ্য এবং কোরআন পড়াকে সুন্দর মনে করে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কোরআনের জন্য কমেন্টে লাভ পাঠিয়ে দাও। ওকে বন্ধুরা, অতবার বড়শিতে বিশাল বড় একটা মাছ উঠে আসে। এই মাছটার নাম কি কমেন্টে বলুন।